নাক ডাকার সমস্যায় প্রায় অনেকেই জর্জরিত। যে নাক ডাকছে সে তো হয়তো কিছু বোঝে না, কিন্তু যে পাশে ঘুমায় তার অবস্থা খুবই খারাপ এবং তার সারা রাত ঘুমও হয় না। সুতরাং নাক ডাকার সমস্যা থেকে এবং ঘুম ঠিকমতো না আসার সমস্যা থেকে মুক্তি পেতে দেশি গরুর ঘিকে গরম করুন, ঠান্ডা হলে 2 নাকে 2 ড্রপ দিয়ে ঘুমিয়ে পড়ুন। অব্যর্থ উপকার পেতে প্রয়োগ করুন 1 মাস। এই ধরনের ছোটো ছোটো টিপস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।